নমস্কার। আজ ২১শে মার্চ বিশ্ব কবিতা দিবস। এ উপলক্ষে আমি পৃথিবীর সমস্ত কবিদেরকে জানাচ্ছি আমার বিনম্র শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম। আর এই পবিত্র দিনে আমি চেষ্টা করছি কিছু বিখ্যাত কবির কিছু কবিতা পাঠ করার মধ্য দিয়ে ওনাদেরকে আমার শ্রদ্ধার্ঘ্য অর্পণ করার জন্য। প্রথম সঞ্চয়িতা থেকে রবি ঠাকুরের সেই বিখ্যাত সঞ্চয়িতা। আমার সুখ তুমি কি করেছ মনে, দেখেছ পেয়েছ তুমি সীমারেখা মম, ফেলিয়া দিয়াছ মোরে আদি অন্ত শেষ করে পরা পুঁথি সম। নাই সীমা আগে পাছে, যত চাও তত আছে, যতই আসিবে কাছে তত পাবে মোরে। আমারেও দিও তুমি এ বিপুল বিশ্বভূমি, এ আকাশ এ বাতাস দিতে পারো ভরে। আমাতেও স্থান পেত অবাধে সমস্ত তব জীবনের আশা। একবার ভেবে দেখো এ পরাণে ধরিয়াছে কত ভালোবাসা। সহসা কি সুবক্ষণে অসীম হৃদয় রাশি দইবে পরে চোখে? দেখিতে পাওনি যদি, দেখিতে পাবে না আর, মিছে মরি বকে। আমি যা পেয়েছি তাই সাথে নিয়ে ভেসে যায়, কোনোখানে সীমা নাই ও মধু মুখের। শুধু স্বপ্ন শুধু স্মৃতি, তাই নিয়ে থাকি নীতি। আর আশা নাহি রাখি সুখের দুঃখের। আমি যাহা দেখিয়াছি, আমি যাহা পাইয়াছি, এ জনম সই। জীবনের সব শূন্য আমি যাহে হইয়াছি, তোমার তা কই। আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্রদল। মোদের পায়ের তলায় মূর্ছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল। আমরা ছাত্রদল। মোদের আধার রাতে বাধার পথে যাত্রা নাঙা পায়। আমরা শক্ত মাটি রক্তে রাঙাই বিষম চলার ঘাস। যুগে যুগে রক্ত মোদের সিক্ত হল পৃথ্বীতল। আমরা ছাত্রদল। মোদের কক্ষচ্যুত ধূমকেতু প্রায় লক্ষ্য হারা প্রাণ। আমরা ভাগ্য দেবীর যজ্ঞবেদীর নিত্য বলিদান। যখন লক্ষ্মী দেবী স্বর্গে ওঠেন, আমরা পশি নীল অতল। আমরা ছাত্রদল। আমরা ধরি মৃত্যু রাজার যজ্ঞ ঘোড়ার রাস। মোদের মৃত্যু লেখে মোদের জীবন ইতিহাস। হাসির দেশে আমরা আনি সর্বনাশী চোখের জল। আমরা ছাত্রদল। সবাই যখন বুদ্ধি যোগায়, আমরা করি ভুল। সাবধানীরা বাঁধ বাঁধে সব, আমরা ভাঙি কুল। দারুণ রাতে আমরা তরুণ, রক্তে করি পথ পিছল। আমরা ছাত্রদল। মোদের চক্ষে জলে গানের মশাল, বক্ষে ভরা বাক। কণ্ঠে মোদের কুণ্ঠাবিহীন নিত্যকালের ডাক। আমরা তাজা খুনে লাল করেছি সরস্বতীর শ্বেতকমল। আমরা ছাত্রদল। ওই দারুণ উপপ্লবের দিনে আমরা দানিশীর, মোদের মাঝে মুক্তি কাঁদে বিংশ শতাব্দীর। মোরা গৌরবেরই কান্না দিয়ে ভরেছি মার শ্যাম আঁচল। আমরা ছাত্রদল। আমরা রচি ভালোবাসার আশার ভবিষ্যৎ। মোদের স্বর্গপথের অভাস দেখায় আকাশ ছায়াপথ। মোদের চোখে বিশ্ববাসীর স্বপ্ন দেখা হোক সফল। আমরা ছাত্রদল। তারপর
আমাদের দেশের আরেকজন বিখ্যাত কবি অধ্যাপক মিহির দেবের এক্কা দোক্কা কাব্যগ্রন্থ থেকে দীর্ঘশ্বাস ঘূর্ণিঝড়। দুপাশে সহস্র ফুল কে না চায়, তোমার আমার সকলের অভিলাষ চিরন্তন। ফুলের নরম শরীর, সুঘ্রাণে ভরা বুক, ফুলরেণু মাঝা দেহ, চৌদিকে তবু রৌরব, তপ্ত করা ফুট করায় পেরেকের সরসজ্জা, প্রতিপদ রক্ত ঝরা দীর্ঘশ্বাস ঘূর্ণিঝড়। আবর্তিত স্থির কেন্দ্রে নিষ্পেষিত অশ্রুধারা। তারপর আরেকজন বিখ্যাত কবি অনিল সরকারের একটি কবিতা, শ্রীমতী পূর্ণশ্রী ত্রিপুরা। দূরবর্তী পাহাড়ের ঘরে থাকেন প্রপিতামহীর মতো বয়সী বুড়িমা। স্বর্ণশস্য কেটে নিলে শূন্য মাঠে ডাঁটার মতো বেআব্র বয়স। কর্ণিকায় তার পাশে গেঁথেছে ফুল, চোখের মণিতে তীক্ষ্ণ নজর। কাঁধে হাত রেখে কানে কানে বলেছিল, টাকা দে মন্ত্রী, ভাত খাবো। ব্লাউজ তুলে দেখিয়েছেন নাভিমণ্ডল, এক শুকনো দিঘির মতন। কড়া রোদে ফাটা ফাটা মাটি, চামড়ার ভাঁজে ভাঁজে ক্ষুধা মেলেছে জিভ। বুড়িমা, কি নাম তোমার? পূর্ণশ্রী ত্রিপুরা। মরা নদীর চরে ফুটে আছে কাশ ফুল বুঝি। বাতাসের শব্দে কথা বলে হেমন্তের জ্যোৎস্না। জীর্ণ শরীরের ধ্বংসস্তূপে এখনো জাগে তাজা মুখে ঐশ্বরিক শোভা, কোণার্ক কিংবা ঊনকোটির প্রস্তারিত ভাষা। তারপরের কবিতাটি পড়ছি কবি মন্ত্রী তারপরের কবিতাটি পড়ছি বিখ্যাত কবি অনিল সরকারের শ্রীমতী পূর্ণশ্রী ত্রিপুরা কবিতাটি। দূরবর্তী পাহাড়ের ঘরে থাকেন প্রপিতামহীর মতো বয়সী বুড়িমা। স্বর্ণ শস্য কেটে নিলে শূন্য মাঠে ডাঁটার মতো বেআব্রু বয়স। কর্ণিকায় কার পাশে গেঁথেছে ফুল, চোখের মণিতে তীক্ষ্ণ নজর। কাঁধে হাত রেখে কানে কানে বলেছিল, টাকা দে মন্ত্রী, ভাত খাবো। ব্লাউজ তুলে দেখিয়েছেন নাভিমণ্ডল, এক শুকনো দিঘির মতন। কড়া রোদে ফাটা ফাটা মাটি, চামড়ার ভাঁজে ভাঁজে ক্ষুধা মেলেছে জিভ। বুড়িমা, কি নাম তোমার? পূর্ণশ্রী ত্রিপুরা। মরা নদীর চরে ফুটে আছে কাশ ফুল বুঝি। বাতাসের শব্দে কথা বলে হেমন্তের জ্যোৎস্না। জীর্ণ শরীরের ধ্বংসস্তূপে এখনো জাগে তাজা মুখে ঐশ্বরিক শোভা, কোণার্ক কিংবা ঊনকোটির প্রস্তরিত ভাষা। পূর্ণশ্রী ত্রিপুরার সত্তরের শরীর যেন চৈত্রে শুকিয়েছে নদী। মৃদু শব্দে বয়ে চলে জলরেখা, তারুয়া ছড়ার ক্ষীণ জলরাশি। এই ছড়াতেই জল ছিল যৌবনের মতো প্রবল, রূপ ছিল, রেখায় ছিল চঞ্চলতা, ভালোবাসার অদ্ভুত সাহস। জ্যোৎস্না রাতে জুমের টঙে লেবাঙের নাচ, দেশি মদ টেনে পদ ভরে মাচাং কাঁপানো। সেদিন তার পরস্পর্শে ফুটেছিল তিল কার্পাসের ফুল, গর্ভবতী শস্যের কুসুম গন্ধ। সেদিন বিকীর্ণ জুমের খেতে নামত চাঁদ, হরিণ হরিণীর দুর্লভ বিচরণ।
শস্য ছিল, সুখ ছিল দিগন্ত বিস্তৃত। জুমের ক্ষেতে পাকা ধান ছিল, তরমুজ, বাঙি, লোভনীয় লাউ কুমড়ার ডগায় সবুজ পাহাড়। দূরে দূরে গ্রাম ও পাহাড় ছায়া ডাকা ছিল। মাঝে মাঝে মেঘ রৌদ্রের লুকোচুরি খেলায় ছিল, রোদ বৃষ্টি আলো ছায়ার মদিরতা। মাঝে মাঝে দলবদ্ধ বুনো হাতি খেয়ে যেত বাসমতি ধানের সুবাস। বিননের ভাতের গন্ধে আসে বুনো শুকো। খাসার চালের লোভনীয় ঘ্রাণে পাহাড়ে রমণীরা কথা বলে, এখানে এসো প্রিয়। গোয়াল ভরা গরুর বাধা নিশীতে রাত বহর, জলে থাকে গণ গণ ধ্বনি। মাঝ রাতে বাঘের গর্জন, বিড়ালের বিকট চিৎকার, কিংবা অজানা পাখির ডাক। তখনই বুড়ি যুবতী ছিলেন, তার সারা শরীরে ছিল বন জ্যোৎস্না, মুখে ছিল চাঁদ, অঙ্গ প্রত্যঙ্গে ছিল খাসার চালের ভাতের নরম গন্ধ। চোখে ছিল নদী নালা ঝরার ঝিরি ঝিরি ধ্বনি। পূর্ণশ্রী ত্রিপুরা শ্রীমতীর মতো নারী ছিলেন সেদিন, আর আজ সেই হাত পেতেছিল করুণ প্রার্থনায়। বাবু, ভাত খাব, মন্ত্রী রাং দে। কাপড় সরিয়ে দেখিয়েছিল খালি পেট। ভাতে মরে আছে কতদিন আহা। তারপর আরেকটি কবিতা আমি পড়তে খুবই উৎসাহী, এবং এটা বলা যায় নির্বাচিত ছড়ার সংকলন লিখেছেন সর্বানন্দ মণ্ডল, আমাদের রাজ্যের বিখ্যাত কবি। প্রথম কবিতাটাই পড়ছি। বউ চলেছে বাপের বাড়ি। বউ চলেছে বাপের বাড়ি, সোনার পালকি চড়ে, চার বেহারায় বইছে তাহা নানান গানের সুরে। অনেক দিন পর যাচ্ছে বউ বাপের বাড়ির দেশে, জানলা খুলে দেখো বউ মুচকি মুচকি হাসে। কতই আদর পাবে সেই বাপ মায়ের কাছে, সোহাগ ভরে থাকবে সেথায় ভারী মজা হবে। বেহারাদের বলছে বউ তাড়াতাড়ি চলো, দিনের বেশি বাকি নেই, সূর্য পরে এলো। গলায় দেব কণ্ঠহার, কানে মতি দুল, হাতে দেব বালাখানা, না বুঝিও ভুল। চার বেহারা পালকি টানেই পথে ঘাটে মাঠে, সন্ধেবেলা নামলো এসে বাপের বাড়ির ঘাটে। এখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শিশু কাব্যগ্রন্থটি আমি আবার পেয়েছি। সমালোচক কবিতাটি পড়ার চেষ্টা করছে। বাবা নাকি বই লেখে সব নিজে, কিছুই বোঝা যায় না লেখেন কি যে। সেদিন পরে শোনাচ্ছিলেন তোরে, বুঝেছিলি? বলো মা, সত্যি করে এমন লেখাই তবে বলো দেখি কি হবে। তোর মুখে মা যেমন কথা শুনি, তেমন কেন লেখেন না কৌনি? ঠাকুরমা কি বাবাকে কখনো রাজার কথা শোনায়নি কোনো? সে সব কথাগুলি গেছেন বুঝি বলি। স্নান করতে বেলা হলো দেখে তুমি কেবল যাও মা ডেকে ডেকে, খাবার নিয়ে তুমি বসেই থাকো, সে কথা তাঁর মনেই থাকে না। করেন সারা বেলা লেখা লেখা খেলা। বাবার ঘরে আমি খেলতে গেলে তুমি আমায় বলো, দুষ্টু ছেলে, বকো আমায় গোল করলে পরে, দেখছিস না লিখছে বাবা ঘরে। বলো তো, সত্যি বলো, লিখে কি হয় ফল? আমি যখন বাবার খাতা টেনে লিখি বসে দোয়াত কলম এনে, ক খ গ ঘ ম
হ অন্তস্তীয় জ ব অন্তস্তর। আমার বেলা কেন মা রাগ করো, আমার বেলা কেন মা রাগ করো। বাবা যখন লেখে কথা কৌনা দেখে, বড় বড় রুল কাটা কাগজ নষ্ট বাবা করেন নাকি রোজ। আমি যদি নৌকো করতে চাই অমনি বলো নষ্ট করতে নাই। সাদা কাগজ কালো করলে বুঝি ভালো। আরেকজন বিখ্যাত কবি, হিন্দি ভাষী কবি হরিবংশ বচ্চনের একটি কবিতা, অর্থাৎ আমাদের বলিউডের যে বিগ বি অমিতাভ বচ্চনের বাবা হরিবংশ বচ্চনের লেখা अग्निपथ। तू ना थकेगा कभी, तू ना थमेगा कभी, तू ना मुड़ेगा कभी, कर शपथ कर शपथ कर शपथ। अग्निपथ अग्निपथ अग्निपथ, ये महान दृश्य है, चल रहा मनुष्य है, अश्रु शेद रक्त है, लथपथ लथपथ लथपथ। अग्निपथ अग्निपथ अग्निपथ। অল্প একটু পড়ছি, পড়ার চেষ্টা করছি। And of course, on this World Poetry Day, I would like to pour in my humble tribute to John Keats. On indolence. Why did I laugh tonight? No voice can tell. No god, no demon of severe response designs reply from heaven or from hell. And to my human heart I turn at once. Heart, thou and I are here, sad and alone. Say, wherefore did I laugh? Oh, mortal pain! Oh, darkness, darkness, if must I moan, to question heaven and hell and heart in vain. Why did I laugh? I know this pains please my fancy to its utmost blissage spreads. Yet could I in this very midnight cease, and the world's gaudy ensigns see in shreds, vast, famed beauty are intense indeed, but death intenser, death is life's high meed. So the cock is crowing, written on April 16th, while William and Dorothy were returning to Grasmere from Now let me go to another poem partially, though. Actually, in The Robin and the Butterfly, the experiment in mouths is conducted not as a matter of rhyme and meter, but as the making of appetites. In fact, Dorothy later speaks of Williams having teased himself with seeking for an appetite for the cuckoos. While talking about cuckoo, you all know this is the spring season now here in India, and so as though such experiments were a kind of out-of-door parlor game, and they often played. The appetite, like the epitaph, is a gesture by which, through the tender fiction of the imagination, one personates not the deceased, but a fictitious relationship to a remote form of existence. But several of the other poems of the same period are so intensely autobiographical
that the moment commemorated is obscure, unarticulated. Of thoughts that are fed by the sun, and for instance, celebrates silence in a way that makes life and death almost equivalent forms of peace. At the same time, that the lines deny that such an equation can be made. My chamber is hushed and still, and I am alone, happy and alone. Oh, who'd be afraid of life? The pain, the sorrow, and the strife, when he may lie sheltered so easily, may lie in peace on his bed, happy as they who are dead. O life, there is about thee a deep, delicious peace. I would not be without thee. Stay, oh stay, yet be thou ever as now, sweetness and breath with the quiet of death. Peace, peace, peace. This is the poem Don Juan. And Don Juan, before I read out a few lines only, I'm not going to read the whole poem. Byron's political attitude was that of a liberal opponent of the Holy Alliance. Right, so 9 sails more went in hard, the long boat still kept above water, with an oar foremast. 2 blankets stitched together, answering ill, instead of sail where the oar made fast. Though every wave rolled, menacing to feel, and present peril all before surpassed, they grieved for those who perished with the cutter, and also for the biscuit crusts and butter. Let me try to read out this poem. It's a sonnet to an octogenarian, composed in 1846 and published in 1850. Affections lose their object, time brings forth. No successors, and lost in memory. If love ever exists no longer, it must die. Wanting accustomed food must pass from earth, or never hope to reach a second birth. The sad believe the happiest that is left. The thousands share not thou, however bereaved. Scorned or neglected, fear not such a death. Though poor and destitute of friends thou art, perhaps the sole survivor of thy race. One to whom heaven assigns that mournful part, the utmost solitude of age to face, still shall be left some corner of the heart where love for living things will find a place. মোদের পায়ের তলায় মুড়ছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল, আমরা ছাত্রদল। মোদের আধার রাতে বাধার পথে যাত্রা নাঙা পায়, আমরা শক্ত মাটি রক্তে রাঙাই বিষম চলার ঘাস। যুগে যুগে রক্ত মোদের সিক্ত হল পৃথ্বীতল, আমরা ছাত্রদল।
মোদের কক্ষচ্যুত ধূমকেতু প্রায় লক্ষ্যহারা প্রাণ, আমরা ভাগ্য দেবীর যজ্ঞবেদীর নিত্য বলিদান। যখন লক্ষ্মী দেবী স্বর্গে উঠেন, আমরা পশি নীল অতল, আমরা ছাত্রদল। আমরা ধরি মৃত্যু রাজার যজ্ঞ ঘোড়ার রাস, মোদের মৃত্যু লেখে মোদের জীবন ইতিহাস। হাসির দেশে আমরা আনি সর্বনাশী চোখের জল, আমরা ছাত্রদল। সবাই যখন বুদ্ধি যোগায়, আমরা করি ভুল। সাবধানীরা বাঁধ বাঁধে সব, আমরা ভাঙি কুল। দারুণ রাতে আমরা তরুণ, রক্তে করি পথ পিছল, আমরা ছাত্রদল। মোদের চক্ষে জলে গানের মশাল, বক্ষে ভরা বাক, কণ্ঠে মোদের কুণ্ঠাবিহীন নিত্যকালের ডাক। আমরা তাজা খুনে লাল করেছি সরস্বতীর শ্বেতকমল, আমরা ছাত্রদল। ওই দারুণ উপপ্লবের দিনেই আমরা দানিশির, মোদের মাঝে মুক্তি কাঁদে বিংশ শতাব্দীর। মোরা গৌরবেরই কান্না দিয়ে ভরেছি মার শ্যাম আঁচল, আমরা ছাত্রদল। আমরা রচি ভালোবাসার আশার ভবিষ্যৎ, মোদের স্বর্গপথের অভাস দেখায় আকাশ ছায়াপথ। মোদের চোখে বিশ্ববাসীর স্বপ্ন দেখা হোক সফল, আমরা ছাত্রদল। তারপর আমাদের দেশের আরেকজন বিখ্যাত কবি অধ্যাপক মিহির দেবের এক্কা দোক্কা কাব্যগ্রন্থ থেকে দীর্ঘশ্বাস ঘূর্ণিঝড়। দুপাশে সহস্র ফুল কে না চায়, তোমার আমার সকলের অভিলাষ চিরন্তন। ফুলের নরম শরীর, সুঘ্রাণে ভরা বুক, ফুলরেণু মাঝা দেহ, চৌদিকে তবু রৌরব। তপ্ত করা ফুট করাই পেরেকের সরসজ্জা, প্রতিপদ রক্ত ঝরা দীর্ঘশ্বাস ঘূর্ণিঝড়। আবর্তিত স্থির কেন্দ্রে নিষ্পেষিত অশ্রুধারা। তারপর আরেকজন বিখ্যাত কবি অনিল সরকারের একটি কবিতা, শ্রীমতী পূর্ণশ্রী ত্রিপুরা। দূরবর্তী পাহাড়ের ঘরে থাকেন প্রপিতামহীর মতো বয়সী বুড়িমা। স্বর্ণ শস্য কেটে নিলে শূন্য মাঠে ডাঁটার মতো বেআব্রু বয়স। কর্ণিকায় কার্পাসে গেঁথেছে ফুল, চোখের মনিতে তীক্ষ্ণ নজর। কাঁধে হাত রেখে কানে কানে বলেছিল, টাকাতে মন্ত্রী, ভাত খাবো। ব্লাউজ তুলে দেখিয়েছেন নাভি মণ্ডল।
এক শুকনো দিঘির মতন, কড়া রোদে ফাটা ফাটা মাটি, চামড়ার ভাঁজে ভাঁজে ক্ষুধা মেলেছে জিভ। বুড়িমা, কি নাম তোমার? পূর্ণশ্রী ত্রিপুরা। মরা নদীর চরে ফুটে আছে কাশ ফুল বুঝি। বাতাসের শব্দে কথা বলে হেমন্তের জ্যোৎস্না। জীর্ণ শরীরের ধ্বংসস্তূপে এখনো জাগে তাজা মুখে ঐশ্বরিক শোভা, কোণার্ক কিংবা ঊনকোটির প্রস্তারিত ভাষা। তারপরের কবিতাটি পড়ছি কবি মন্ত্রী তারপরের কবিতাটি পড়ছি বিখ্যাত কবি পন্ডিত সরকারের শ্রীমতী পূর্ণশ্রী ত্রিপুরা কবিতাটি। দূরবর্তী পাহাড়ের ঘরে থাকেন প্রপিতামহীর মতো বয়সী বুড়িমা। স্বর্ণ শস্য কেটে নিলে শূন্য মাঠে ডাঁটার মতো বেয়াব্রু বয়স। কর্ণিকায় কার পাশে গেঁথেছে ফুল, চোখের মণিতে তীক্ষ্ণ নজর। কাঁধে হাত রেখে কানে কানে বলেছিল, টাকা দে মন্ত্রী, ভাত খাবো। ব্লাউজ তুলে দেখিয়েছেন নাভিমণ্ডল। এক শুকনো দিঘির মতন, কড়া রোদে ফাটা ফাটা মাটি, চামড়ার ভাঁজে ভাঁজে ক্ষুধা মেরেছে জিভ। বুড়িমা, কি নাম তোমার? পূর্ণশ্রী ত্রিপুরা। মরা নদীর চরে ফুটে আছে কাশ ফুল বুঝি। বাতাসের শব্দে কথা বলে হেমন্তের জ্যোৎস্না। জীর্ণ শরীরের ধ্বংসস্তূপে এখনো জাগে তাজা মুখে ঐশ্বরিক শোভা, কোণার্ক কিংবা ঊনকোটির প্রস্তরিত ভাষা। পূর্ণশ্রী ত্রিপুরার সত্তরের শরীর যেন চৈত্রে শুকিয়েছে নদী। মৃদু শব্দে বয়ে চলে জলরেখা, তারুয়া ছড়ার ক্ষীণ জলরাশি। এই ছড়াতেই জল ছিল যৌবনের মতো প্রবল, রূপ ছিল, রেখাই ছিল চঞ্চলতা, ভালোবাসার অদ্ভুত সাহস। জ্যোৎস্না রাতে জুমের টঙে লেবাঙের নাচ, দেশি মদ টেনে পদ ভরে মাচাং কাঁপানো। সেদিন তার করস্পর্শে ফুটেছিল তিল কার্পাসের ফুল, গর্ভবতী শস্যের কুসুম গন্ধ। সেদিন বিকীর্ণ জুমের খেতে নামতো চাঁদ, হরিণ হরিণীর দুর্লভ বিচরণ। শস্য ছিল সুখ, ছিল দিগন্ত বিস্তৃত। জুমের খেতে পাকা ধান ছিল, তরমুজ, বাঙি, লোভনীয় লাউ কুমড়ার ডগায় সবুজ পাহাড়। দূরে দূরে গ্রাম ও পাহাড় ছায়া ডাকা ছিল। মাঝে মাঝে মেঘ রৌদ্রের লুকোচুরি খেলায় ছিল। রোদ বৃষ্টি আলো ছায়ার মধিরতা। মাঝে মাঝে দলবদ্ধ বুনো হাতি খেয়ে যেত বাসমতি ধানের সুবাস। বিননের ভাতের গন্ধে আসে বুনো শুকর। খাসার চালের লোভনীয় ঘ্রাণে পাহাড়ে রমণীরা কথা বলে, এখানে এসো প্রিয়। গোয়াল ভরা গরুর বাথা নিশীতে রাত বহর, জলে থাকে গণ গণ ধ্বনি। মাঝ রাতে বাঘের গর্জন, বিড়ালের বিকট চিৎকার, কিংবা অজানা পাখির ডাক। তখনই বুড়ি যুবতী ছিলেন, তার সারা শরীরে ছিল বন জ্যোৎস্না, মুখে ছিল চাঁদ। অঙ্গ প্রত্যঙ্গে ছিল খাসার চালের ভাতের নরম গন্ধ। চোখে ছিল নদী নালা ঝরার ঝিরি ঝিরি ধ্বনি। পূর্ণশ্রী ত্রিপুরা শ্রীমতীর মতো নারী ছিলেন সেদিন, আর আজ সেই হাত পেতেছিল করুণ প্রার্থনায়, বাবু ভাত খাবো।
মন্ত্রী, রাং দে। কাপড় সরিয়ে দেখিয়েছিল খালি পেট। ভাতে মরে আছে কতদিন আহা। তারপর আরেকটি কবিতা আমি পড়তে খুবই উৎসাহী, এবং এটা বলা যায় নির্বাচিত ছড়ার সংকলন লিখেছেন সর্বানন্দ মণ্ডল, আমাদের রাজ্যের বিখ্যাত কবি। প্রথম কবিতাটাই পড়ছি। বউ চলেছে বাপের বাড়ি। বউ চলেছে বাপের। যতন হাম্বাই, আজ বিশ্ব কবিতা দিবস অর্থাৎ 21শে মার্চ এ উপলক্ষে আমি ত্রিপুরার যে একজন বিখ্যাত কবি এবং আমার একজন প্রিয় বন্ধুবর কবি মধুসূদন দেববর্মার একটি কবিতা পড়ার চেষ্টা করছি। কবিতাটির নাম হালক তিনি। এটা লিখেছেন 19শে মার্চ 2024। আনি সিনিমু আপনিতাই চিনি সিনিমু সাবনিতাই Ogokurai Changmung Tobokurai Kapung Kapmung Ogokurai Changmung Tobokurai Kapmung Tangasring Jora Badijagui Hinjago Kiching Hig Bachao Dalat Kubui Kubai, Kukcharao, Kuai Hala Pugui, Ringu Batui, Buinari, Ringui, Dada, Kumui, Basla Dada, Bupabo Ba Dada, Halo Kaba, Sube Kaba, Tu Chao, Bisna Kao. Rang beche baloyo Swag hamjakero Hayung birman Kuruk rujio Ku perai Muktei kau Basanya swalejak Haluk tini Tamo sinimu Hayung go chini Jotun hambai Kulumka আজ বিশ্ব কবিতা দিবস উপলক্ষে আমি কিছু কবিতা পড়ার চেষ্টা করেছি। আমি অবশ্যই স্বীকার করছি বিনম্র চিত্তে, আমাকে মার্জনা করবেন। আমার বেশ কিছু ভুল ত্রুটি হয়েছে, চেষ্টা করব এগুলো শুধরানোর জন্য। যদি আপনারা কিছু হেল্প করেন, কিছু সহযোগিতা করেন, কিছু সাজেশন দিয়ে আমাকে উৎসাহিত করেন আমার সঙ্গে দীর্ঘক্ষণ থাকার জন্য, সবাইকে অসংখ্য ধন্যবাদ।